মাঠে ভুট্টা ফসল দেখে ভাবছেন কৃষকরা নিশ্চয়ই পাকার পরই কাটবে, কিন্তু যুক্তরাষ্ট্রের গ্রেট লেক অঞ্চলের কৃষকরা ভুট্টা পাকতেই দেয় না, এর আগেই কেটে ফেলে। কারণ ওগুলো মানুষের খাওয়ার জন্য না। এই ভুট্টা দিয়ে তৈরি হয় করন সাইলেজ, মানে পশু খাদ্য। এই প্রক্রিয়ায় গোটা গাছ, পাতা, কাণ্ড, গুচ্ছ সব একসাথে কেটে এবং ছোট ছোট টুকরো করে চিবিয়ে ফেলা হয়। তারপর ট্রাকে করে নিয়ে যাওয়া হয় ফার্মেন্টেশনের জন্য, যেখানে বিশাল স্তূপ করে ঢেকে দেওয়া হয় প্লাস্টিক দিয়ে। এইভাবে 2 থেকে 3 সপ্তাহ ধরে গাজন হয় আর তৈরি হয় একরকম সুগন্ধি খাদ্য, যেটা গরু, ছাগল এমনকি দুগ্ধ উৎপাদনকারী পশুরাও পছন্দ করে।